আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে ডগ বাইট। আমরা ইতিমধ্যে জেনেছি কোন কোন প্রাণীর কামড় থেকে অর্থাৎ কোন কোন প্রাণী থেকে জলাতঙ্কের জীবাণু ছড়ায়। এছাড়া আমরা জেনেছি র্যাবিসের কোনো কিউরেটিভ ট্রিটমেন্ট নেই, তবে আমরা চাইলে প্রিভেন্ট করতে পারি যাতে কারো র্যাবিস না হয়। প্রিভেনশন করার জন্য আমাদের অবশ্যই বাইট ক্যাটাগরি জানতে হবে। বাইটের ধরনকে 3টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথম ক্যাটাগরিকে বলা হচ্ছে ক্যাটাগরি 1, দ্বিতীয় ক্যাটাগরিকে বলা হচ্ছে ক্যাটাগরি 2, তৃতীয় ক্যাটাগরিকে বলা হচ্ছে ক্যাটাগরি 3। ক্যাটাগরি 1-এর মধ্যে যে সকল বৈশিষ্ট্য থাকবে: টাচিং অফ অ্যানিমেল, অর্থাৎ আপনার শরীরের সাথে কুকুর, বিড়াল বা যে সকল প্রাণীর মাধ্যমে জলাতঙ্ক ছড়ায় তাদের স্পর্শ হওয়া। এরপর রয়েছে লিক্স ইন ইনট্যাক্ট স্কিন, অর্থাৎ কোনো র্যাবিট অ্যানিমেল যদি আপনার শরীরের কোনো জায়গায় জিহ্বা দিয়ে চাটে কিন্তু সে চাটের স্থানটিতে কোনো ক্ষত থাকবে না। এরপর রয়েছে ফিডিং অফ অ্যানিমেল, অর্থাৎ এই সকল প্রাণীকে খাওয়ানোর সময় যদি আপনার শরীরে স্পর্শ লাগে। ক্যাটাগরি 2-এর মধ্যে যে সকল বৈশিষ্ট্য থাকবে: নিবলিং আনকভার স্কিন, অর্থাৎ কুকুর বা বিড়াল যদি কোনো ছোটো কামড় দেয়। এরপর রয়েছে মাইনর স্ক্র্যাচ, অর্থাৎ ছোটোখাটো আঁচড় লাগা। স্কিন অ্যাব্রেশন উইদাউট ব্লিডিং, অর্থাৎ চামড়া উঠে যাবে তবে রক্ত বের হবে না। আর অ্যাব্রেশন বলতে আমরা বুঝি আমাদের স্কিনের যে সুপারফিশিয়াল লেয়ার রয়েছে সেখানে যদি কোনো ইনজুরি ঘটে। এরপর রয়েছে লিক অন আনকভার স্কিন, অর্থাৎ কোনো র্যাবিট অ্যানিমেল যদি আপনার শরীরের কোনো জায়গায় জিহ্বা দিয়ে চেটে দেয় এবং সে চাটার স্থানটিতে অবশ্যই ক্ষত থাকবে। ক্যাটাগরি 3-এর ক্ষেত্রে সিঙ্গেল অর মাল্টিপল ট্রান্সডার্মাল বাইট থাকবে, অর্থাৎ এক বা একাধিক আঁচড় অথবা কামড় দিবে চামড়ার নিচে এবং এই ক্ষতর সাথে ব্লিডিং অবশ্যই থাকবে। এখন আসি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে: কুকুর বা বিড়ালের কামড়ের পর প্রথম ট্রিটমেন্ট হচ্ছে কামড়ানোর যে জায়গাটা সেই জায়গাটা ভালো মতো সাবান অথবা ডিটারজেন্ট দিয়ে 15 থেকে 20 মিনিট ধুতে হবে। এতে করে র্যাবিস ভাইরাস ছড়ানোর চান্স অনেকটাই কমে যায়। ক্যাটাগরি 1-এর ক্ষেত্রে সচরাচর কোনো ট্রিটমেন্ট বা চিকিৎসা প্রয়োজন হয় না। 15 থেকে 20 মিনিট সাবান অথবা ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিলে হয়ে যায়। ক্যাটাগরি 2-এর ক্ষেত্রে কামড়ানোর জায়গাটি সাবান বা ডিটারজেন্ট দিয়ে 15 থেকে 20 মিনিট ধুয়ে নিতে হবে এবং এর সাথে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন অবশ্যই দিতে হবে। অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন 2টি রুটে দেওয়া হয়। প্রথম রুট ইন্ট্রামাস্কুলার, অর্থাৎ মাংসে। দ্বিতীয় রুটটি হচ্ছে ইন্টারডার্মাল, অর্থাৎ চামড়ায় দেওয়া হয়। ইন্ট্রামাস্কুলার ভ্যাকসিন নিলে 5টি ভ্যাকসিন নিতে হবে, প্রত্যেক ডোজের পরিমাণ 1 ml করে। এখন আমাদের জানতে হবে এই 5টি ডোজ কোন সময় দেওয়া হয়। প্রথম ডোজ যেদিন নেবেন তাকে 0 দিন ধরা হয়। দ্বিতীয় ডোজ নিতে হবে 0 থেকে 3 দিন পর। তৃতীয় ডোজ নিতে হবে 0 থেকে 7 দিন পর। চতুর্থ ডোজ নিতে হবে 0 থেকে 14 দিন পর। পঞ্চম ডোজ নিতে হবে 0 থেকে 28 দিন পর। অন্যদিকে ইন্টারডার্মালি ভ্যাকসিন নিতে হলে 4টি ভ্যাকসিন নিতে হবে, প্রত্যেক ডোজের পরিমাণ 0.1 ml করে। ইন্টারডার্মালের ক্ষেত্রে প্রথম ডোজ, অর্থাৎ যেদিন প্রথম ভ্যাকসিন নেবেন তাকে 0 ডে ধরা হয়। দ্বিতীয় ডোজ নিতে হবে 0 থেকে 3 দিন পর। তৃতীয় ডোজ নিতে হবে 0 থেকে 7 দিন পর এবং চতুর্থ ডোজ নিতে হবে 0 থেকে 28 দিন পর। এছাড়া ক্যাটাগরি 3-এর ক্ষেত্রে অবশ্যই তাকে ভ্যাকসিন দিতে হবে এবং ভ্যাকসিন দেওয়ার 7 দিনের মধ্যে অবশ্যই তাকে র্যাবিস ইমিউনোগ্লোবিন, অর্থাৎ আরআইজি দিতে হবে। আরআইজি ভ্যাকসিনটি দেওয়া হয় ইন্ট্রালেশনে, অর্থাৎ যে জায়গায় ক্ষত হয়েছে সেই জায়গার আশেপাশে।